Hello everyone. হ্যালো এভরিওয়ান, লেটস লার্ন ইংলিশ উইথ রেন। আজকে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনের উপর কিছু ইংরেজি শিখব। চলো চট করে জেনে নেওয়া যাক গঠনটা। সাবজেক্ট প্লাস অ্যামিজার প্লাস মেন ভার্বের সঙ্গে আইএনজি প্লাস অবজেক্ট, এই গঠনের উপর কিছু ইংরেজি শেখা যাক। জানালা বন্ধ করো, বৃষ্টির ছাট আসছে। ক্লোজ দ্য উইন্ডো, দ্য রেন ইজ স্প্ল্যাশিং ইন। বাইরে মেঘ ডাকছে। দ্য ক্লাউডস আর রামলিং আউটসাইড। গাছগুলি দমকা হাওয়ায় দুলছে। দ্য ট্রিজ আর সোয়িং ইন দ্য গাস্টি উইন্ড। বাচ্চাগুলি বৃষ্টিতে ভিজছে। এটাও জানো না। দ্য চিলড্রেন আর গেটিং ওয়েট ইন রেন। টিভি বন্ধ করো, বাজ পড়ছে। টার্ন অফ দ্য টিভি সেট, ইট ইজ থান্ডারিং আউটসাইড। তাহলে এরকম প্রচুর ইংরেজি এই ফরম্যাটে ফেলে তোমরাও করতে পারো, খুব ইজি। তাহলে আজ এই পর্যন্তই। সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং তোমার বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবে।